এই তুই কি আমার কি ভিডিও করছ রে? দর্শক, এই কৈয়াছড়া ঝর্ণার অনেকগুলো লেয়ার আছে। একদম নিচে একটা, তারপর হচ্ছে এই একটা, তারপর এখানে একটা, দেন হচ্ছে একবারে চূড়ার একটা। ওখানে এখন আমরা যাবো এই দিক দিয়ে, দেখি কতটুকু যাওয়া যায়। যাওয়ার চেষ্টা নিয়ে এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন। দর্শক, এখানে আরেকটা স্তর। ভাই এটা কয় নম্বর পার্ট? 4 নম্বর। এটা 4 নম্বর পার্ট। এর উপরে একটা আছে, ওটাই মেবি লাস্ট না? লাস্ট ওটাই। দেখি কয়টা আছে। ওই দিক দিয়ে যাচ্ছে যে। যেহেতু আপনারা চলে আসছেন, মানে জানেন, যেহেতু আমি এই দিক দিয়েই যাই সঠিক রাস্তায়। একদম চলে যাবেন, সব ঠিক আছে, কিন্তু এখানে গরম মতো কম। তাই যাওয়া যাবে না আরো?
ধীরে ধীরে উপর দিকে চলে যাচ্ছে। আসলে আমার লাইফে আমি হিমালয় জয়ের কথা শুনছি, হিমালয় মাউন্ট এভারেস্ট, কিন্তু বাংলাদেশে যদি কেউ মাউন্ট এভারেস্টের কিঞ্চিত একটু স্বাদ পেতে চান মাউন্ট এভারেস্ট জয়ের, তাহলে বৃষ্টির দিনে এই খোয়াছড়া ঝর্ণায় শেষ প্রান্ত পর্যন্ত যাওয়ার চেষ্টা করতে পারেন। টাইমস অফ মাউন্ট এভারেস্ট বিজয়ের মতো। ওয়াও, আরও আছে, এত ঝর্ণা শেষ হয় না, আরও আছে। বলেন কি, ওয়াটার ইজ টকিং অ্যাবাউট। কয়টা পাইছেন এই পর্যন্ত? আল্লাহ জানে, গুনলাম না তো, মানে একটার পর একটা পাইতে হয়েছে। শুরু এখান থেকে। আল্লাহ আল্লাহু আকবার, কত ঝর্ণা, আল্লাহ কি নিয়ামত সৃষ্টি। What a view. কি বলবো আর, সব দেখেন কিছু রং নাই, দেখেন কিছু করার নেই, জুতা প্যান্ট ধুলায়নি চলছে। প্রত্যেকটা ইচ্ছে পড়তেছি আর মনে হচ্ছে একটা সাকসেস অর্জন করতেছি, সাকসেস করছি, একটা লক্ষ্য অর্জিত করছে। এখন এখান থেকে দর্শক উপরের গোলায় কীভাবে যাওয়া যায় সেটা আমি বের করার চেষ্টা করতেছি। এইদিকে মনে হচ্ছে রাস্তা থাকতে পারে, এইদিকে যাচ্ছি আমি। দেখেন, আমরা অনেকে টাকা পয়সা খরচ করে বিদেশে যাই, বিদেশের মাটিতে বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে। যারা নাকি অ্যাডভেঞ্চার প্রিয়, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা দেশের মাটিতে এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার রেখে বিদেশে কেন জানা আমার মাথায় ধরে না। তো আমি রিকোয়েস্ট করবো, যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই অবশ্যই খোয়াছড়া ঝর্ণায় বর্ষার দিন আসবেন, যখন পানি থাকে। মাস্ট ওয়াচ, মাস্ট এনজয়, মাস্ট এক্সপ্লোর প্লেস আমি বলবো। তো সামনের দিকে আমি যাচ্ছি, দেখুন, দেখতে থাকুন ঝর্ণার ক্লোজ ভিউ। ভাই, এই জায়গায় আসার পরে আপনার কীরকম লাগতেছে, মানে কীরকম আনন্দ লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা, আপনি কি ওই যে ওই নিচে যেটাই গোসল করছেন, ওইটাই গোসল করার পরে আপনি কি ভাবছেন যে উপরে এরকম বড় কোনো আরও মানে ঝর্ণা আছে? ভাবছিলেন? ভাবেন না, মানে আসার পর অবাক হয়ে গেছেন তো আরেকটা এরকম? হ্যাঁ, তার মানে আপনারা অন্য দিক দিয়ে উপরে উপরে উঠছেন, তারপর নিচে নামতেছেন। আচ্ছা, এর উপরে কি আরো আছে এরকম? আরো আছে? আচ্ছা, আমি যদি উপরে যাইতে চাই কোন দিক দিয়ে যাবো এখন? তার মানে এই রাস্তা দিয়ে? আল্লাহ, এটা তো একটা বই নামানোর দেখতেছি আগের বিষয়, আমরা পিছিয়ে আছি বলা চলে। উপরে ওঠা যায় কিনা দেখেন, এখান থেকে নিচের ভিউ। আমার মনে হয় সব দেখে কিছুই বোঝা যাচ্ছে না, ঝর্ণা আর ঝর্ণা, পানি আর পানি। দেখেন কতটা রিস্ক নিয়ে এই দৃশ্যগুলি উপভোগ করতেছে বাংলাদেশের
যুবক যুবতী যারা আছে, ইয়াং জেনারেশন, এরা একদিন ইনশাল্লাহ পর্বত জয় করবে, মাউন্ট এভারেস্ট জয় করবে। ভাই আপনারা কি একবারে উপরে গেছিলেন? দুইটা বাকি আছে, অনেক উঁচা। আপু এত উপরে উঠছিল কিভাবে? মানে আনবিলিভেবল, মানে অনেক ছেলে মানুষ তো পারতেছে না। এটা আপনার একটা পুরস্কার পাওয়া উচিত, আপনি একটা গিফট করেন টিম টিম। না আসলে এটা আমার কাছে মানে খুবই অবাক লাগছে এই জায়গায় আপনার দেখার পরে। দেখি কীভাবে যে উঠবো, আল্লাহ ভালো থাকে। আমার এক হাতে মোবাইল, এক হাত দিয়ে আমি পাহাড়ে ধীরে ধীরে উঠতেছি। জাস্ট বিরতিহীনভাবে ফুটেজগুলো দেখানোর জন্য এক একটা স্টেপ উঠতেছি, আর একটু করে সময় নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। দর্শক দেখেন, আবার দেখেন কাছ থেকে আর একটু নিচে ফুটেজ। এখন এখান থেকে আমি ওই উপরে যাওয়ার চেষ্টা করব, ওই দিকে এই রাস্তা ধরে। দেখা যাক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ ভরসা। দর্শক, আমি এই পাহাড় ধীরে ধীরে উপর দিকে করতেছি, মাঝে মধ্যে দু একজনের সাথে কথা বলতেছি, জাস্ট ফর ইনফরমেশন। আসলে কথা বলা মানে কি বলবো মাথায় নাই। পাহাড় উঠতে উঠতে জাস্ট আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। দেখতে থাকেন কীভাবে উঠতে হচ্ছে এরকম পিচ্ছিল জায়গা। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে আর কি আপনাদের নামা দেখে। উঠতে তো মনে হচ্ছে সহজে হচ্ছে, নামার সময় মনে হয় ঝামেলা হবে। আল্লাহ ভরসা, নামতে থাকেন আল্লাহর নাম নিয়ে। মোবাইল আমার চালু আছে, মোবাইল আমার ভিডিও চালু আছে। এটা হলো মেডেল, এই পুরস্কার, এটা উপরে ওঠার। খারাপ হয় না নাকি ভাই? ইনশাল্লাহ ভাই, যান। ভাই নামার সময় একটু আস্তে আস্তে নেমেন, নামাটাই রিস্ক কিন্তু। দর্শক, আমি উপর দিকে ওঠার সময় ভিডিও করতে পারতেছি, নিচের দিকে নামার সময় হয়তো বা করতে পারবো না। তার কারণ হচ্ছে ব্যাটারি শেষের দিকে আমার মোবাইলে, আর নিচের দিকে নামার সময় একটু গ্রিপটা ভালো দরকার, স্টেবিলিটি, যার কারণে এটা সম্ভব হবে না আমার জন্য। তো আমি আগেই বলে রাখতেছি আর কি। এখন আবার
গোটায় ওঠার পরে মেবি একটু নামতে হচ্ছে। আর একটা ভিউ পয়েন্টে আসলাম, আর একটা ঝর্ণার পয়েন্টে। দেখা যাক এখানে কী দেখা যাচ্ছে, কতটুকু শেষ করতে পারলাম। ও হ্যালো মুকুল, হাউ আর ইউ? কিরকম অনুভব করলি? ওই জায়গায় কি শেষ? ওই দিক দিয়ে ওঠে আরো আছে? আল্লাহ, কি বলেন? হ্যাঁ দেখতেছি তো তাই। ডেঞ্জারাস। ওদিকে যাইতে পারবো? এদিক দিয়ে যাওয়া যাবে না? না সবই চলে। আমি ভিডিও রেকর্ড করতেছি, ভিডিও। গভীরতা অনেক। মোবাইল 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 হ্যাঁ বুঝতে পারি। হ্যাঁ মারাত্মক গর্ত। আচ্ছা আচ্ছা, আমার ধরিস না তুই, করে নাও। ভাই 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 এই জায়গায় কিন্তু প্রচুর গহীন, ভিতর দিকে মনে হয় হোল আছে এই জায়গায়, সাবধান। আমার তো এক হাত আটকা, ব্যালেন্স নিতে কষ্ট। ওই জায়গায় হুট করে এমন গর্ত, এটা বিশ্বাস করা যায় না, মানে এক মানুষ পরিমাণ গর্ত। 4 আঙ্গুল পানি দেখা যাচ্ছে, পাশেই একটা মানুষ অনায়াসে ডুবে যাবে এরকম গর্ত। এরকম গর্তগুলোই রিস্কি। ওঠান ভাই। শিকড়ের উপরে সম্পূর্ণ ভর দিয়ে না, হালকার উপরে দাম দিয়ে। যতই উঠি শেষ হয় না, কত উপরে যে উঠলাম। আমার মনে হয় প্রায় এইসব জায়গাতে মেঘ ঘোরাঘুরি করতে। ভাই এই দিক দিয়ে যাওয়া যাবে নাকি? এই দিক দিয়ে আপনারা কি গেছিলেন? ওই দিক দিয়ে না এই দিক দিয়ে? যাবেন নাকি? আমার তো মোবাইল, আমি একটু করে দিই। এই জায়গা আসছে, এখন তো ওইদিকে যাওয়া যাবে না, ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা ছিল। আমরা তো ভোল পয়েন্টে আসলাম, ওই সবাই ওই দিক দিয়ে গেছে দেখছেন।
এই দিক দিয়ে রাস্তা মাঝখানে এই যে গভীর অনেক হয়ে যাবে। আবার ব্যাক করি। ওই যে একদম আমাদের দলের সদস্য। আমি এই দিক দিয়ে একবার আসছি আসলে ওই উপরে যাওয়ার জন্য রাস্তা হচ্ছে ওইটা। এখন ওইদিকে আবার যাবো, দেখি আল্লাহ বলছে। জিপ পাইছি ভালো মতো চলে আসলাম। যাওয়ার সময় একটু কষ্ট গেছিলাম। এখানে দেখা যাচ্ছে ছোট খাল। আমার মনে হয় এইদিকেই পাহাড় থেকে পানি আসার পরেই এখান থেকে ঝর্ণাটা শুরু হয়েছে। এখানে বড় কোনো ঝর্ণা আছে কিনা সে বিষয়ে আমার সন্দেহ আর কি। আচ্ছা ভাই, আপনারা কি এদিকে আরও গেছিলেন? হ্যাঁ, আমার মনে হয় ঝর্ণার মেইন এই পর্যন্ত শেষ, তাই না? তার মানে হচ্ছে ঝর্ণার শেষ প্রান্ত বলা যায় এটা। তার মানে আমরা ঝর্ণা বিজয় করছি, কে বলে? হাম ঝর্ণা প্রতিদিন হাজার হাজার দর্শক জয় করে।